हेलो एवरीवन एंड वेलकम बैक टू कैश एट एक्सक्लूसिव लाइव मिडनाइट सेल। आमी एकटू आगे एखोनो लाइवे आमी ट्राई करछिलाम एंड तखन हयनि, सो आमी आबार कनेक्शन आज के प्रॉब्लम होछिलो। आमी बोललाम कि जे वाईफाई दूरे आमी एखन आमार नेटे चले आसि। सो नेटे प्लीज तोमरा जारा देखछो तारा एकटुखानि आमाके बोलो कनेक्शन ठीक आछे किना एंड वॉइस ठीक आछे किना। आजके आमी जोरे कथा बोलते हबे, सो तोमादेर ओइदिके जारा बसे आछे तोमादेर वॉइस जानो नीचे थाके। Looking gorgeous as always. Thank you so much. And jara please age like gulo te join korechilo tara join kore jao and share korte dao. Aaj e kintu prochur sundor sundor bhalo bhalo poshak dekha mane shari dekhabo. And aaj e ekta jinish ache seta hocche ki midnight sale jemon last shop kotar moddhe chilo seta je kal dutor moddhe dupur dutor moddhe jara jara purchase korcho tara kintu additional 10% kintu discount pacho je kono shari te tar jeta 1000 takar opore shari bodom बर्धमान की डिलीवरी जावा हाँ देवा जावे कोनो असुविधा नहीं। आज की लाइव आज के होच्छे सब रकम रेंजे पूजो कलेक्शन शाड़ी लाइव एंड ये शाड़ी लाइव है प्रत्येक फ्राइडे ते जेमन प्रचुर ढेले कलेक्शन देखाई पूजोर जोन्नो सेई एत रकमे किन्तु कलेक्शन प्रचुर कलेक्शन निये एसेछि। ओके वीडियो गेटिंग स्टक खूब सुंदर लागजे तोमाय एत सुंदर किल करे कि करे होते एत सुंदर होते जेनेटिक्स बैंगलोर की डिलीवरी चार्ज लगे जो पेड डिलीवरी है डिलीवरी चार्ज लगे ना 2000 टाकर कैश ऑन डिलीवरी अवेलेबल आज हाँ आज तुम्हें खूब सुंदर लगे एकदम ही क्लियर सिग्नल पे गेछि बाकी तुम्हारा प्लीज और एक जन दो जन बोलो शुरू कर देव। हाँ सब ठीक एकदम सिग्नल पे गेछि एबार तुम्हारे देखा आज के की रेखे बोले दी। आज के प्रचुर शाड़ी आछे तार मध्ये सिंगल काटन आछे ऑर्गेन्जा प्रचुर अपशन आछे तुम्हारा आगे दिन ऑर्गेन्जा ऑर्गेन्जा करे अनेक बार लिखेछो। सो आमी आज के प्रचुर ढेले ऑर्गेन्जा कलेक्शन रेखेछि तात आछे अनेक रकम सुंदर देखते तात आछे जामदानी आछे साउथ सिल्क साउथ कॉटन आछे साउथ तारपर गाद कॉटन गादवाल आछे काटा स्टीच आछे ढाकाई आछे पैठानी आछे तारपरे आछे सॉफ्ट सिल्क आछे सेमी सिल्क आछे मलबेरी सिल्क आछे आरो प्रचुर कलेक्शन आछे आर जा जा आछे मले सब शाड़ी निये चले एसेछि दिखाने वाली हूँ थोड़ा वेट कीजिए मैं तांत से शुरू नहीं करने वाली मैं ऑर्गेन्जा से शुरू करूंगी क्योंकि आप लोगों ने लास्ट वीक में बहुत सारे लोग बोले थे कि ऑर्गेन्जा दिखाने के लिए ऑर्गेन्जा ये साड़ी वो साड़ी वो दिखा रहे तुम्हारे साड़ी का प्राइस कत मिस्टी दी बोलची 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 सब प्राइस बोलो काता दिए शुरू करो ऑर्गेन्जा के बाद मैं काता स्टीच दिखाने वाली हूँ। काता स्टीच में बहुत स्पेशल एंड बहुत अच्छे एक प्राइस में दे रहे सो वो दिखा सकते हैं तांत दिए स्टार्टिंग करो तांत इसके बाद दिखाऊंगी ऑर्गेन्जा काता स्टीच उसके बाद तांत दिखाऊंगी। एटा की साड़ी मैं जो पहनी हुई दिस इज ऑर्गेन्जा साड़ी एंड ऑर्गेन्जा के ऊपर रंग कट का काम किया हुआ एक सेकेंड दीजिए मैं खाली यहाँ पे ऑन कर लेती हूँ उसके बाद दिखाना शुरू करती हूँ। सो आज आई थिंक सो ऑफर सबको याद है फिर से मैं बता देती हूँ हम लोग का जो ऑफर है दैट इज कोई भी साड़ी में अगर आप लोग मीन्स कोई भी 1000 रुपए से ऊपर वाले साड़ी में अगर कल दोपहर 2 बजे से पहले परचेस कर रहे तो आप लोग को एडिशनल 10% डिस्काउंट मिलेंगे। रेडर मध्य देखा क्योंकि पुजो पड़ा रेडर मध्य प्रचुर आज गो ये दाड़ प्रथम रेड दिए शुरू करब तुम्हारे चलो चेंज ब्लड रेड ऑर्गेन्जा बॉडी प्लेन ऑर्गेन्जा
पीस देखिए, बहुत सुंदर सिंपल बट बहुत गॉर्जियस साड़ी है। सो यहाँ पे देख सकते हैं ये साड़ी में, ये देखिए इसका लुक ऐसे आने वाला है। दिस इज द आंचल। अगर देखिए 1000-2000 मध्ये लाइट कलर का गिफ्ट आइटम है तो लगा को छोट आइटम पे जाओ। तो जेटा पूरे जो ने की साड़ी ताकि पी साड़ी का वीडियो में दादा जी को बताओ। तो ये देखिए दिस इज द आंचल एंड यहाँ पे देखिए नीचे में टैसल का काम किया हुआ है ऐसे, एंड यहाँ पे देख सकते हैं बॉर्डर। आप लोगों को ऑर्डर प्रोसेस सबको याद है, फिर से मैं बता देती हूँ, जो जो पसंद आ रहे स्क्रीनशॉट देखिए आप लोगों को व्हाट्सएप नंबर में सेंड कर दीजिए। हम लोग व्हाट्सएप नंबर देखिए डिस्क्रिप्शन बॉक्स में लिखा हुआ है, कमेंट में पिन किया हुआ है, नहीं तो थोड़ी देर के बाद का ऑनलाइन ऑर्डर अभी भी चालू है एंड यहाँ पे ऑर्डर ले रहे। सो आप लोग प्लीज ऑर्डर जो जो पसंद है जल्दी से ऑर्डर कीजिए। तो ये ऑडियंस जो दिखा रहे हैं ऊपर में देखिए, दिस इज द बॉर्डर एंड इसका जो प्राइस आ रहा है 1299 is the price of this organza saree, body clean organza saree. Red color dekhao bolechi, red color dekhi niche organza dekhi niche ek color options gulo dekho. Iske color options bahut sundar sundar color options hai, jaise black wala dekhiye. Ye puja mein pehenne ke liye gift karna hai koi, aap kisi ko gift karna hai black color ka, bahut sundar saree hai. Iska price is just 1299. The on must be dekho mask ke ko. Kone aur kine dekhe mona bolla. So it is 1299 taka hocche ei organza er price korche. খুবই সুন্দর দেখতে অর্গানজা এটা আছে। এন্ড ব্লাউজ পিসটা হচ্ছে রানিং ব্লাউজ পিস, এই দেখো এটা হচ্ছে রানিং ব্লাউজ পিস। এই লালটা দাও, সাউন্ডটা কম আমি জানি, তুমি একটু অনেক সাউন্ড দিয়ে সামনে এসে সামনে বলো। জাম কালার হবে, লালটা দাও, সাউন্ডটা একটু অনেক কম আসবে। দাম তোমরা দাও, তুমি দেখো কেন আজকে আমি মায়া করে ছাড়া করছি। আর দেখো সাউন্ড ইনাফ আছে মা, আচ্ছা আচ্ছা। So, এইটা দেখো এইটা হচ্ছে ব্ল্যাক কালারের উপরে, এটা প্রাইস হচ্ছে 1299 বাকি কালার জো হ্যায় নিচে দিখা দুঙ্গি। সো ইয়ে দেখিয়ে দিস ইজ দ্য অলিভ গ্রিন কালার এন্ড ইয়ে অর্গানজা কে উপর আ রে বডি প্লেন অর্গানজা, দিস ইজ দ্য আঁচল। एंड यहाँ पे देख सकते हैं यहाँ बॉर्डर, ये रहा साड़ी, इसका प्राइस आ रहा है 1299। एक कलर ऑप्शन नीचे आते हैं, इसके बहुत सारे कलर ऑप्शन है, जैसे येलो का कलर बहुत ब्राइट एक येलो कलर है, उसके बाद देखिए बॉटल ग्रीन, ऑफ व्हाइट, फिर उसके बाद देखिए ग्रीन कस्सी ग्रीन नहीं, एक डार्क ग्रीन बॉटल काइंड ऑफ लाइक डार्क ग्रीन कलर, उसके बाद एक डार्क ब्लू, स्काई ब्लू एंड मेरून कलर, वाइन कलर। सो ये सब कलर्स आप लोगों को मसलिन के ऊपर मिल रहे हैं, ये सब सॉरी ऑर्गेन्जर ऊपर ही कलर गुलो पाचो एंड इगुलो प्राइस कोड होते 1299। এর পরের শাড়িটা যেটা দেখাবো বলে বলেছি সেটা হচ্ছে কাঁথা স্টিচ শাড়ি, এন্ড কাঁথা স্টিচের পরে কোনটা দেখাবো বলেছিলাম কোন তাঁত কটন তাঁত কাঁথা স্টিচের পরে কিন্তু তাঁতের শাড়ি দেখো, পরেটা খুব সুন্দর সুন্দর আমি তাঁতের শাড়ি রেখে দিয়ে সামনে। তো আমি প্রথমে তাঁতটা ল্যাপটা দিয়ে শুরু করি, ল্যাপটা তো দেখো না ওই রেডটা, রেডটা দিয়ে শুরু করেছি, তাহলে ইয়েলোটা দাও। সো কাঁথা স্টিচ কা কাম দেখিয়ে, তো কাঁথা স্টিচ কা বহুত বহুত সারা কালেকশন রেখে থে। সো কাঁথা স্টিচ কা ইয়ে দেখিয়ে এন্ড ইয়ে প্রাইস, इसका प्राइस हम मैं बताने वाले, पहले इसका दाम देखिए। सिंपल के अंदर ये कांता स्टिच का वर्क रखे और दिस इज द आंचल, कास्टा देखिए तो कांता स्टिच है, देखिए ऐसे कांता स्टिच का फुल वर्क जा रहे साड़ी में, बॉर्डर में ये वर्क किया हुआ है एंड दिस इज द बॉडी, बॉडी में छोटे छोटे बूटी का काम जा रहे हैं। सो कलरफुल कांता स्टिच के इससे अच्छा बेटर वाले कांता स्टिच भी दिखाने वाली, इसका जो प्राइस है दैट इज 1999 इज द प्राइस ऑफ दिस कांता स्टिच। पिक्चर क्वालिटी ভালো আসছে না, আমার এখানে পরিষ্কার আসছে কাঁথা স্টিচে, মানে এগুলো শাড়ি কোয়ালিটি খুব সুন্দর পরিষ্কার আসছে। তোমরা প্লিজ একটু তোমরা
কয় শাড়িটার গুলো বলো বলছি মিষ্টি কুমার শাড়িটা দারুন সাউন্ড কম বাংলায় বল বলছি সব ভাষায় বলবো সো এই শার্ট আটা স্টিচটা প্রাইস বলছে এটা হচ্ছে আঁচল এটা প্রাইস হচ্ছে 1999 হচ্ছে আটা স্টিচটা প্রাইস বলছে এর থেকে বেটার কোয়ালিটি কাটা স্টিচ আমি তোমাদেরকে দেখাবো একটু অপেক্ষা করো এইটা হচ্ছে কাটা স্টিচের কাজটা এটা কাজ ডিজাইন গুলো দেখো প্রচুর কালার অপশনস এসেছে কাটা স্টিচে সো ব্ল্যাক শাড়িটা দেখো প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আলাদা কিন্তু কাটা স্টিচে এইটা হচ্ছে আরেকটা কাটা স্টিচ দেখাচ্ছি যেগুলো পছন্দ হয়েছে সেগুলো কিন্তু সঙ্গে সঙ্গে স্ক্রিনশট তুলে হোয়াটসঅ্যাপ নম্বরে সেন্ড করে দাও এটা হচ্ছে আঁচল মাঝে মাঝে আটকে যাচ্ছে আমার এখানে ক্লিয়ার আসছে সাউন্ডটা কম লো ভয়েস আজকে একটু সহ্য করো আমার আজকে নেটওয়ার্কের জন্য প্রবলেম হচ্ছে তার জন্য মোবাইল চেঞ্জ করেছি সো তার জন্য ভয়েসটা মানে দেখো দেখো চেক করো আমার এখানে ক্লিয়ার আমার ভয়েস কিন্তু অনেক জোরে সামনে রাখার চেষ্টা করো নর্মাল ভয়েস ঠিকই আছে কাতা স্টিচের উপরে শাড়িটা এই দেখো এইভাবে শাড়িটা যাচ্ছে আর পুরো শাড়িটার মধ্যে কিন্তু এইভাবে কাজ করা এটা প্রাইস পড়বে হচ্ছে 1999 হচ্ছে শাড়িটার প্রাইস পড়বে 1999 হচ্ছে এই কাতা স্টিচ শাড়িটার প্রাইস পড়ছে এরপরে কালার্স গুলো দেখাচ্ছি এই ধরনের 1999 এর অনেকগুলো কাতা স্টিচ এসেছে তোমরা প্লিজ হোয়াটসঅ্যাপ করলে ওখান থেকে জানতে পারবে কাতা স্টিচের রংগুলো রেখে দাও সবগুলো সিমিলার কাজ করো তা কসর গুলো না এইগুলো দেখো এইটা হচ্ছে আঁচল দেখো এইটা কাতা স্টিচের এইটা হচ্ছে আঁচলটা মিষ্টি তোমাদের হলিউড অ্যাক্ট্রেসের মতো দেখতে প্লিজ পড়ো আমার কমেন্টটা প্রিয়া হাই প্রিয়া রয় দেখ মিষ্টি তোকে তেল দিচ্ছে কিন্তু নামটা পড়াটার জন্য এটা হচ্ছে আঁচলটা আর দেখো পুরো শাড়িটার মধ্যে কিন্তু এইভাবে কাজ করা হয়েছে এটা প্রাইস হচ্ছে 1999 ইজ দ্য প্রাইস অফ দিস কাতা স্টিচ শাড়ি এন্ড ইসকা দেখিয়ে বহুত সারে কালার অপশন সে ইয়াহ পে মানে যে নিচে রাখে কাতা স্টিচ কে ইয়ে সব জিতনে ভি সারিজ গানি উসকা প্রাইস আ রে 1999 রয়্যাল ব্লু কালারটা রাখো ইসকে বহুত সারে কালার অপশন সে এন্ড ডিজাইন অপশন আঁচল মে হেভি ওয়ার্ক কিয়া হুয়া হ্যায় এন্ড বডি মে হালকা ওয়ার্ক রাখে সো ইয়ে সব কাতা স্টিচ জো হ্যায় শাড়ি মেটেরিয়ালটা কি শাড়ির মেটেরিয়াল ইজ আর্ট ব্যাঙ্গালোর সিল্ক শাড়িকা যে মেটেরিয়াল দ্যাট ইজ আর্ট ব্যাঙ্গালোর সিল্ক সো আর্ট ব্যাঙ্গালোর সিল্ক উপর কাতা স্টিচ কা ওয়ার্ক হ্যায় 1999 ইজ দ্য প্রাইস অফ দিস শাড়ি ওকে নেক্সট শাড়ি মে যে শাড়ি পেনি ও আপ লোক কো দিখানে বালি মে দিস অর্গানজা পেনি হুই হুম এন্ড দিস ইজ আ রং কাট অর্গানজা কে উপর দেখ সকতে মাল্টিপল কালারস কিয়া হুয়া यहाँ पे आंचल देखिए दिस देखिए आंचल के ऊपर ग्रीन कलर के ऊपर ऐसे काम किया हुआ है पता देखो मैं मेरे साड़ी के कलर ऑप्शन दिखाने वाली थोड़ा वेट कीजिए मैं कलर ऑप्शन सिखा रही हूँ उनको आप लोगों को एंड ये देखिए बॉर्डर में ऐसे काम किया हुआ है दिस इज द बॉर्डर फुल देखिए जरी का वर्क जा रहा है एंड ऑल ओवर साड़ी में ये ऐसे काम किए इसका जो प्राइस है दैट इज 2999 2999 इज द प्राइस ऑफ दिस ऑर्गेन्जा साड़ी रंग कट ऑर्गेन्जा साड़ी इसके ब्लाउज पीस मैं दिखा दूंगी जब मैं इसका साड़ी दिखा रही हूँ इसका काम करती है इसका साड़ी दिखाई देती हूँ उसके बाद मैं आप लोगों को ताप का साड़ी इट्स कलर्स गुलो दाओ कलर्स गुलो खूब ही सुंदर देखते साड़ी रंग गुलो যেমন প্রথম রংটা আমি যে রংটা পরেছি এই রংটা সুন্দর দেখতে গ্রিন এন্ড ব্লু কম্বিনেশনে এইটা দেখো আমার পিঙ্ক আর অরেঞ্জ কম্বিনেশন তাতে ভালো লাগে পিঙ্ক এন্ড অরেঞ্জ কম্বিনেশনের মধ্যে কিন্তু অর্গানজা শাড়ি আছে ডাম কাট অর্গানজা তো আঞ্চল তুমি শাড়ি নিয়ে পড়েছো আমি ফ্যাশন ম্যানেজমেন্ট নিয়ে পড়েছি
सो दिस इज द बॉर्डर एंड ऑल ओवर साड़ी में देखिए ऐसे मल्टीपल कलर्स का जा रहा है एंड उसके ऊपर देखिए ऐसे डायगोनली वर्क किया हुआ है, जरी का वर्क जा रहा है डायगोनली, बॉर्डर में देखिए ऐसे काम किया हुआ है। इसका दो तीन वेरिएशन है आप लोगों को दिखाने वाली। सो यहाँ पे ये वाला साड़ी का जो प्राइस आ रहा है दैट इज 2999 इज द प्राइस ऑफ दिस रंग कट ऑर्गेन्जा साड़ी। उसके बाद इसके कलर ऑप्शन दिखा रहे हैं, मेरी साड़ी का कलर ऑप्शन दिखा रही हूँ आप लोगों को। ब्लाउज पीस दिखा देते हैं, सो ये ब्लाउज पीस है लेकिन नीचे बॉर्डर में काम किया हुआ, ये ब्लाउज पीस आ रहे हैं। अगर येलो मोते किस देखा मैं टू के मोते देखा थी। नेक्स्ट साड़ी देखिए येलो एंड ग्रीन कॉम्बिनेशन ऑर्गेन्जा, येलो एंड ग्रीन कलर है ऑर्गेन्जा साड़ी। सेम प्राइस रेंज 2999 इज द प्राइस ऑफ दिस ऑर्गेन्जा। देखिए यहाँ पे आंचल एंड यहाँ पे देखिए काम ऐसे किया हुआ है। सो प्राइस इज 2999। दुर्गापुर शॉप किंतु हमारे এই সানডে তে ওপেন হচ্ছে। সানডে তে এখন কাজ আছে না? কাজ আছে না? সানডে তে সফট ওপেন হয়ে যাচ্ছে আমাদের দুর্গাপুরের শোরুমটা। শোরুমের অ্যাড্রেস হচ্ছে দুর্গাপুর বেনাচিত্তি নাচন রোড ঘোষ মার্কেটের অপোজিটে ফার্স্ট ফ্লোরে আমাদের শোরুম। হ্যাঁ, ওয়ার্ড নম্বর 26। উনি এমনি খুঁজে পেয়ে যাবেন। গণপতি থিমে ওপেন হয়ে যাবে 19 তারিখের মধ্যে পুজো আছে। সো নেক্সট 19 তারিখে পুজো আছে, গণপতি দিনই পুজো রেখেছি। সো ইয়ে বলে দেখিয়ে This is another one organza। मेरी साड़ी का थोड़ा कलर यहाँ पे थोड़ा काम डिफरेंट है क्योंकि यहाँ पे डायगोनल जो रंग कट का डिजाइन है ना उसके मिडिल में बूटी का वर्क जा रहा है। सेम बिष्णुपुरी सिल्क है, हाँ बोल रही हूँ। तुम्हें जा बोला ले, तुम्हें जा बोला ले, बाजे बोला ना। পুরো ঠিকানাটার জন্য তো ট্রেড লাইসেন্স দিয়েছে আমাকে পাঠিয়ে, পুরো ঠিকানাটাই চলে এসেছে, তাই জন্য তো ওয়ার্ড নম্বর সব বলতে পারছি। এইটা হচ্ছে শাড়িটা, এটার প্রাইসও কিন্তু सेम प्राइस है, 2999 इज द प्राइस ऑफ दिस ऑर्गेन्जा साड़ी। ये ऑर्गेन्जा में मैंने कलर वेरिएशन बता दी, इसका डिजाइन वैसे ही आ जाएंगे। सब डिजाइन के बहुत सारे मीन्स ये वाला डिजाइन के जितने सारे कलर ऑप्शन का ये साड़ी का भी सेम कलर ऑप्शन है। तो एक क्वालिटी का देखो, পরের শাড়িটা দেখো, পরেরটাও কিন্তু অরেঞ্জের সাথে এরম কম্বিনেশন, এটাও কিন্তু রং কাট অর্গেন্জা ডিজাইন। এই দেখো এটা হচ্ছে আঁচল, সেখানে আমি দেখিয়ে দেবো। আর হোয়াটসঅ্যাপ নাম্বার গুলোর মধ্যে কিন্তু হোয়াটসঅ্যাপ গুলো আমরা দেখিয়ে দিতে পারবো।
গ্রিনটা খুলে দেখিয়ে দিচ্ছি আর আমার কাল অপশনটা তো আছেই আমারটাও কিন্তু খুব সুন্দর দেখতে সেম শাড়ি সেম প্রাইস 2999 ইজ দা প্রাইস অফ দিস শাড়ি আর এই পিঙ্কটা বাট এটা খুব সুন্দর পিঙ্ক এন্ড ইয়েলো কম্বিনেশন ওই সবটাই খোলা ওই দুটো খুলতে হবে না দেখো এটা হচ্ছে খুব সুন্দর হোয়াইট বেসের উপরে রংটা আছে অরেঞ্জ এন্ড পিঙ্ক কালার কম্বিনেশন হোয়াইট অরেঞ্জ বর্ডার এন্ড এটার প্রাইস করবে হচ্ছে 2999 নিচে রাখবে 2999 হচ্ছে এই শাড়িটার প্রাইস করছে আমার শাড়িটির কালার অপশন অনেকগুলো শাড়ি পেয়ে যাবে অনেকগুলো পিস করে আছে তো তোমরা আরামসে অর্ডার করো কিন্তু কালকে দুপুর 2:00-2:00 মধ্যে যদি অর্ডার করো তাহলে কিন্তু অ্যাডিশনাল 10% ডিসকাউন্ট আছে যে কোনো শাড়ি 1000 টাকার উপরে হলে এবার একটা শাড়ি দেখা এটা অরেঞ্জ কালার দিয়ে অনেকে তাঁতের বলে আমরা কখনোই দেখাই অনেকে তোমরা অনেক সময় আমাকে বলেছো তাঁতের শাড়ি দেখাতে আমার কোনোদিনও দেখানো হয়নি এটা ফার্স্ট টাইম তাঁত শাড়ি দেখাচ্ছি তোমাদেরকে লাইভে এই তাঁত শাড়িটার মধ্যেও গঙ্গা যমুনা বর্ডার আছে তোশর দেখাবে দেখাবো পিঙ্ক শাড়ি দেখাচ্ছি একটু ওয়েট করো সো এই তাঁত শাড়িটাতে দেখো এটা হচ্ছে তোমার ব্লু এন্ড গ্রিন বর্ডার একদিকে হচ্ছে গ্রিন বর্ডার এইভাবে একদিকে হচ্ছে ব্লু বর্ডার ভেতরে দেখো এই বুটি করা আছে এরকম ভাবে এন্ড মিনে করা বুটি এইটা হচ্ছে আঁচলটা সিম্পল আঁচল রাখা হয়েছে সেমি করা বেনসি আমি দেখাবো আঁচলে স্ট্রাইপ আছে আঁচলে স্ট্রাইপ আছে এটা প্রাইস পড়বে হচ্ছে পড়ার জন্য কিন্তু খুবই সুন্দর সকালে বা যেকোনো দিন এটা পুজোতে পড়ার জন্য কিন্তু খুবই ভালো দেখতে মোটা পাড়ের শাড়ি দেখাবে কাঞ্জিবর খুব সুন্দর দেখতে এটা প্রাইস হচ্ছে 699 খুব সুন্দর ব্রাইট দেখতে কালার অপশনস গুলো দেখো প্রত্যেকটা কালার অপশনই কিন্তু খুবই ভালো সবুজটা ভালো ব্লুটা ভালো রেডটা ভালো সি গ্রিন ভি বহুত সুন্দর ইয়ে গঙ্গা যমুনা বর্ডার মে আ রে সি গ্রিন কালার এন্ড উসকে বাদ এক প্যারেট গ্রিন ভি দিখা রহি হু আপ লোগো কো ইসকে অর ভি বহুত সারে কালার অপশনস হে সো প্লিজ WhatsApp কিজিয়ে বহুত সারে ডিজাইনস হে উসকে লিয়ে ভি WhatsApp কিজিয়ে পরেরটা যেটা দেখাচ্ছি ইটস এটা সাউথ কটন এর উপর এই সাউথ কটন দেখো না এই দেখো না এটা দেখি তারপর অন্যতে চলে যাই ওকে নেক্সট সারি যে দিখানি হু সাউথ কটন কি উপর দিখানি সাউথ কটনের ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর দেখতে যারা অফিস কনফারেন্স বা যে কোনো এরকম ইভেন্টস এর জন্য যদি পড়তে চাও তাদের জন্য কিন্তু খুবই ভালো দেখতে খুবই ডিফারেন্ট দেখতে সাউথ কটনের কাজগুলো ক্যাশ অন ডেলিভারি অল ওভার ইন্ডিয়াতে অ্যাভেলেবল আছে আর আমরা অল ওভার ওয়ার্ল্ডে ডেলিভার করি আচ্ছা এখন তো আমরা ষষ্ঠীতে আছি নবমী পর্যন্ত দেরি আছে দাঁড়াও সিঙ্গেল কাতানের একটা সেট আনো ওদিক থেকে
প্রচুর মাসলিন দেখাবো, এটা হচ্ছে আঁচল, একটু মাসলিনের ওই ছোট বুটি বুটির আঁচল। প্রত্যেকটা কালার অপশনই কিন্তু খুবই সুন্দর দেখতে, ড্রামা গ্রিনের সাথে ম্যাজেন্টা কালার অপশন এটাতে। সো ইসকা কালার অপশন দেখিয়ে সাউথ কটন কে উপরে ড্রামা গ্রিন কে সাথ ম্যাজেন্টা কালার কম্বিনেশন। যারা ডেইলি শাড়ি পরে তারা যেটা নরম শাড়ি কটনের মধ্যে যারা খুঁজছো তারা এই শাড়িটা দেখতে পাবে। ইসকা প্রাইস আর 1499। দিস ইজ দা আঁচল, ये आंचल आ रहा है, इसका प्राइस आ रहा है 1499। आप लोग ऑर्डर करने के लिए चारों व्हाट्सएप नंबर्स में यूज कर सकते हैं, चारों व्हाट्सएप नंबर्स अभी हम लोगों का ऑनलाइन बुकिंग ले रहे हैं। सो 2 बजे से पहले जिन लोग ऑर्डर करें उन लोग को एडिशनल 10% डिस्काउंट मिलने वाले। सो जो जो पसंद है जल्दी से हम लोग को व्हाट्सएप नंबर में भेज दीजिए। देखो ये कलर तो किंतु खूब सुंदर लगता है, पिंक के साथ लाइट ब्लू कॉम्बिनेशन। প্রত্যেকটা এরিয়াতে আলাদা আলাদা প্রাইস আছে। এই শাড়িটার প্রাইস হচ্ছে 1499 ইজ দা প্রাইস অফ দিস সাউথ কটন। ইসকে কালার অপশন দিখা দিতে হুম, এইটা হচ্ছে নিচে কালার অপশন, ওই অ্যাশ কালারটা খুব ভালো দেখতে হবে। প্রত্যেকটা কালার অপশনই কিন্তু খুবই সুন্দর দেখতে। এবার মাসলিন, এইবারে মাসলিন, এটা আরো কালার গুলো কোথায়? ইসকে বাদ মাসলিন দেখা রহলো, সাউন্ডটা আসতে হচ্ছে ঠিক করে বোঝা যাচ্ছে তোমার শাড়িটা কি শাড়ি কালার আছে। আমার সাউন্ডটা একটুখানি আজকে বের করো আসতে হচ্ছে বলে, কারণ আমি আজকে নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে বলে অন্য ডিভাইস দিয়ে করেছি, সেখানে আমার কানেক্ট হয় না সাউন্ডের আমার স্পিকারটা। সো তার জন্য একটুখানি আসতে হচ্ছে। আমি যেটা সাউথ কটন দেখালাম ওটার প্রাইস পড়বে হচ্ছে 1499। মেয়ার পিসে হবে সাউন্ড আসছে না, 1499 হচ্ছে শাড়িটার প্রাইস করছে। এখন তোমাদের মাসলিন দেখো, আমার শাড়িটা যেটা আছে সেটা হচ্ছে অর্গেনজার উপরে রামকাট অর্গেনজা, এটার প্রাইস হচ্ছে 2999। এইটা পরের শাড়িটা হচ্ছে অর্গেনজার উপরে মাসলিনের উপরে, মাসলিনের প্রথমে ইয়েলো কালার আছে, না ইয়েলো পিঙ্ক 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 মাসলিন দিখানে বালি মাসলিন কে উপর শাড়ি কালার্স গুলো দাও কি সুন্দর দেখতে। সো ইয়ে দেখে পিওর মাসলিন কে উপর ইয়ে শাড়ি যা রে এত পাতলা যে তো ভেতরে শাড়িটা ফুটো এটা বেবি পিঙ্ক, দিস ইজ বেবি পিঙ্ক কালার মাসলিন। আঁচল দেখে, দিস ইজ দা আঁচল, ये देखिए आंचल में देखिए ऐसे मीना का काम किया हुआ है, व्हाइट के ऊपर साड़ी जा रहे, एटा होच्छे बॉर्डर एकदम लाइट पिंक कलर ऊपर साड़ी टा एंड ऑल ओवर साड़ी ते ये भावे बूटी काज करा चे डबल कलर बूटी। ये मसलिन का प्राइस कोड रहो चे 4600 होच्छे, मसलिन का प्राइस कोड चे 4600 इज द प्राइस ऑफ दिस मसलिन साड़ी। অ্যান্ড মাসলিনের অনেক রকমের রেঞ্জ হয়, অনেক রকমের হয়। এটা পিওরের উপরে দেখাচ্ছি, পিওরের আরো কয়েকটা দেখো। আমাদের যদি এর থেকে বেশি হাতের কাজের মধ্যে পিওরের যদি চাও সেটা 7000 8000 10000 35000 40000, কাজ অনুযায়ী কিন্তু ওটা হয়।
কত কোনটা প্রাইস করছে। এইটা আরেকটা মাসলিন দেখাচ্ছি তোমাদেরকে, ইয়েলো কালার ওপর খুব ব্রাইট দেখতে মাসলিনটা, মাল্টি কালারে। বাংলাদেশে কি ডেলিভারি হয়? হ্যাঁ বাংলাদেশে ডেলিভারি হয়। তোমরা বাংলাদেশে অর্ডার প্রসেসটা হচ্ছে সেম, যেগুলো পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে সেন্ড করো। খুবই সুন্দর দেখতে। যারা যারা ভাবছো, এই দেখো এটা হচ্ছে মাসলিনে উইভিং এর কাজ করা, এই যে এখানে উইভিং দেখতে পাবে, খুব সুন্দর উইভিং এর কাজ করা আছে, পুরোটা এইভাবে মাসলিনের কাজ করা। এটা প্রাইস হচ্ছে 4600 ইজ দ্য প্রাইস অফ দিস মাসলিন। মাসলিনের এবার কালার গুলো দেখে, কয়েকটা কালার তোমাদেরকে খুলে রাখাই, ওই সিগনিংটা গুলো কালোটা দেখেছো কি সুন্দর দেখতে, কালোর সাথে কিন্তু জারি দিয়ে কাজ হয়, সিলভার অ্যান্ড গোল্ডেনে, কালোর সাথে সিলভার অ্যান্ড গোল্ডেনে জারি। এটা হচ্ছে আঁচল, 4600 হচ্ছে এটা প্রাইস। এই এরপরে আমাকে জামদানি দেবে, এইটা হচ্ছে বর্ডার এন্ড অল ওভার শাড়িতে কিন্তু এইভাবে কাজ যাচ্ছে। এটা প্রাইস হচ্ছে 4600 হচ্ছে এই মাসলিন শাড়িটার প্রাইস হচ্ছে। আজকে কিন্তু আমি 5000 টাকার মধ্যে প্রচুর শাড়ি দেখাবো, একটুখানি ওয়েট করো, 1000 টাকার মধ্যে প্রচুর অপশনস আছে। একটা বলার আছে, বর্ণালী ঘোষ, যদিও ছবিটা নিজে দেয়নি, মনে হয় একটা ফেক নাম, লিখেছে যে আর কোনো ব্যবসা বাকি রাখবে না দেখছি। তো ব্যবসা কেন বাকি রাখবে, ব্যবসায়ীরা তো ব্যবসাই করবে, আর এই ব্যবসাকে কেন্দ্র করে আরো 200-300 জন কাজ পাবে, যেটা কাজে প্রয়োজন যাদের, তার সেই রকম লোক আরো 200-300 জন কাজ পাবে সেই ব্যবসাকে ঘিরে, আরো 1000টা তাঁতি কাজ পাবে, এতজন ট্রান্সপোর্টার কাজ পাবে, এতজন যারা শাড়ি বয় সেইসব কুলিরা কাজ পাবে, আর তোমার মতো যারা লোকেরা বাড়িতে বসে এরকম শুধু পরের ইউটিউবে ঢুকে হোয়াটসঅ্যাপে ঢুকে তোমার মতো লোকেরা এরকম কমেন্টসও করবে। তো সব রকম নিয়েই তো পৃথিবীটা গড়ে উঠেছে। আজকে একটা ব্যবসায়ী গড়ে উঠলে সেই ব্যবসাকে গড়ে উঠে আরো 500-1000টা লোক কাজ পায়, আর তোমরা শুধু চিন্তা ভাবনা করো কে করছে কে করবে আরো কত কি করছে, নিজে কিছু করো, ভাবো নিজের পথে নিজে আমার মনে হয় চলা ভালো। ওকে, এখানে আমি যে মাসলিনটা দেখাচ্ছি সেটা হচ্ছে এইটা, এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে আঁচলটা, এটা কিন্তু মাসলিনের উপরে কিন্তু ফুল কাজটা যাচ্ছে, আর এখানে বর্ডারে দেখো এইভাবে কিন্তু মাসলিনের ওয়ার্কটা যাচ্ছে, এটা ফুল হ্যান্ড ওভেন এর উপরে মাসলিন। এটার প্রাইস করবে হচ্ছে 4600 হচ্ছে এটার প্রাইস করছে। কালার অপশনস গুলো আর বাকি কালার অপশনস গুলো আমি নিচে রাখছি, ইয়েলো কালার আছে, একটা ব্রাইট, আগেরটা ছিল ইয়েলোর ওপরে মাল্টি কালার, এটা হচ্ছে ইয়েলোর ওপরে হোয়াইট দিয়ে, হোয়াইট এন্ড জারি দিয়ে। পরেরটা দেখো ব্লু কালারের ওপরে, আমার শাড়িটার প্রাইস হচ্ছে 2999, আমার শাড়িটার প্রাইস হচ্ছে 2999। তো মাসলিনের আমি অনেকগুলো দেখিয়ে দিয়েছি, ওই ব্ল্যাকটা দাও, মাল্টি কালারের ব্ল্যাকটা, আরেকটা মাসলিন আছে মাল্টি কালার ব্ল্যাক, আই ফুলছো কেন, যদি কালকে দুটোর আগে যদি পারচেজ করো। ওকে, নেক্সট শাড়ি যেটা দেখাবো হচ্ছে জামদানি দেখাচ্ছি, জামদানি দেখানে বালি জরি কে উপর,
সিলভার এন্ড কপার জারি এটাতে আলাদা আলাদা করে ইউজ হচ্ছে সো ফার্স্ট কালার তো দেখা দিও দিস ইজ দ্য ওয়ান সরি ঠিক আছে এইসব লোককে ব্লক করে দাও একটা লোককে ব্লক করলে কি হবে বলো এরকম 10 জন লোক থাকে আর আজকে তোমার আওয়াজ শুনতে পাবে না ওখানে থেকে না আমার আওয়াজ সবাই শুনতে পাবে দিশো তুমি পেয়েছো কিনা ওইদিন কি কাউন্সিলরকে যেমন দিলে ওকে এইটা হচ্ছে তোমার শাড়িটা ল্যাভেন্ডার কালারে কিন্তু জামদানি শাড়িটা আছে এটা হচ্ছে আঁচল পুরোটাই হচ্ছে জারি দিয়ে করা তার সাথে হচ্ছে সুতো দিয়ে মিনি আছে একটু কটন বেনারসি দেখো ঠিক আছে কটন বেনারসি দেখাবো একটু ওয়েট করো হ্যাঁ এটা হচ্ছে বর্ডার আজকে আমার গলা ব্যথা করছে চিৎকার করে করে যে দুই দিন রেস্ট আছে দুই দিন রেস্ট আছে and all over shari te dekho ei bhabe kintu cast ta jacche niye chole eshe tomar voice ta shona jacche na shunte pacchi na jara kichu jara kichu kore na tai eram comment kore mishti all over cast ha all over cast jacche बहुत सुंदर कलर है एंड ये देखिए लैवेंडर कलर और लैवेंडर कलर जो है ना हल्का लैवेंडर कलर वो कलर के ऊपर पूरा ये जामदानी साड़ी गए जरी के ऊपर काम किया हुआ इसका प्राइस इज 1599 इज द प्राइस ऑफ दिस साड़ी 1599 इज द प्राइस ऑफ दिस जामदानी साड़ी एक कलर ऑप्शंस गुलो देखिए दी आज के एक टुकड़ी बेयर करो हमारे वॉइस का नहीं है क्या हमें बहुत सुंदर साड़ी रखे थे यार हमारे वॉइस से मोबाइल डिवाइस से एक प्रॉब्लम हो जाए सो हमें उन डिवाइस से कौन सी तरह से एक प्रॉब्लम आ सके सो नेक्स्ट वाला जो जामदानी दिखा रही हूँ विद जरी सो ये रहा कॉपर जरी यहाँ पे यूज हुआ है मुकेश उमेश के विशेष करो बोलो এইটা হচ্ছে আঁচল এখানে বিশেষ করে না এইটা হচ্ছে আঁচলটা দেখো এটা বর্ডার যাচ্ছে এন্ড এই ভাবে কিন্তু শাড়িটা এটার প্রাইস হচ্ছে 1599 হচ্ছে শাড়িটার প্রাইস পড়ছে কালার অপশনস গুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর কালার অপশনস আছে কালার অপশনে দেখো রানি কালার একটা সেটা ডার্ক কালার এর উপর রানি কালার এর উপরে এই জামদানি শাড়ি এটা সিলভার না কপার আছে এটা কপার মানে কালার অনুযায়ী কপ কিছুতে সিলভার আছে কিছুতে কপার আছে এটা কপার জারির উপরে আছে এটা প্রাইস করবে হচ্ছে 1599 এইটা হচ্ছে আঁচল এন্ড এইভাবে কাজটা যাচ্ছে सेम प्राइस कॉपर जरी थे 1599 হচ্ছে এটা প্রাইস পড়ছে কালার বাকি গুলো নিচে দে রাখো এটা নিয়ে চাক দে ওটা নিয়ে কাউন্টিং ভুলে গেছে আজকে সেই কালার অপশনস গুলো তোমাদের দেখিয়ে দিই খুব সুন্দর সুন্দর কালার অপশনস আছে যেমন এই গ্রিন কালার অপশনটা দেখো এগুলো সব কটার সেম প্রাইস 1599 1599 হচ্ছে এটা প্রাইস পড়ছে ওই পিঙ্কটা দাও ও পিঙ্কটা আছে 1599 হচ্ছে শাড়িটা প্রাইস পড়ছে পরের শাড়িটা যেটা দেখাবো সেটা হচ্ছে কটন গাদওয়াল এটা রিস্টক হয়ে গেছে আমাদের অলরেডি এন্ড এই কটন গাদওয়াল তো নিয়ে আসো 599 এটা কটন গাদওয়ালটা তুমি কোথা দেখাচ্ছো বুঝে পাচ্ছ না কটন গাদওয়ালের শাড়িটা দেখাচ্ছি সেটা প্রাইস রিস্টক হয়ে গেছে এন্ড এই রিস্টকটা তোমাদের এতবার ধরে রিকোয়েস্ট করেছো খুব সুন্দর দেখতে দেখতে এই কটন গাদওয়াল গুলো এই এদিকে আসো তুমি কানটা আর কি খোলা রাখো হোয়াইট এন্ড রেডটা দিয়ে শোনো না হোয়াইট এন্ড গাদিটা দিয়ে শোনো বাকিগুলো দেখো এই কটন গাদওয়াল গুলো প্রচুর রিস্টক হয়েছে যারা যারা চেয়েছো সবাই পেয়ে যাবে এইবারে আর এটা খুবই সুন্দর দেখতে পুজোতে নিজের পড়ার জন্য কাউকে দেওয়ার জন্য এটা খুবই ভালো দেখতে শাড়িটা এত কম রেঞ্জের মধ্যে আর এত সুন্দর দেখতে শাড়ি শাড়িটা দেখো হোয়াইট এন্ড পিঙ্ক কম্বিনেশনের উপরে কটন গাদওয়াল চেকস করা আর
আমার শাড়িটা কালার অপশনস গুলো একটুখানি সামনে রাখো তো ওই কালার অপশনস এর ওই থাকটা এখানে রাখো প্যাকেটটা খুলে এটা হচ্ছে হোয়াইট এন্ড পিঙ্ক কম্বিনেশনের উপরে এটা হচ্ছে আঁচল এন্ড দেখো শাড়িটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 599 599 টাকা হচ্ছে এই শাড়িটার প্রাইস পড়ছে দেখ এই দামে কিন্তু শাড়িটা যাচ্ছে আর এত প্রচুর কালার অপশনস আছে আর প্রচুর স্টক আছে রিস্টক হয়ে গেছে আমাদের জাস্ট লাস্ট উইকে দেখিয়েছিলাম একদিনের মধ্যে সব শেষ দোকানে প্রায় 200-100 মুটার মতো শাড়ি ছিল সব শেষ হয়ে গেছে এইটা রিস্টক হয়েছে আরো প্রচুর শাড়ি এনেছি 500 কত এনেছি সো এইটার প্রাইস পড়বে হচ্ছে 599 কালার অপশনস গুলো দেখো প্রত্যেকটা কালার অপশনই কিন্তু খুবই ভালো দেখতে ডার্ক গ্রিন এর সাথে রেড येलो रानी कलर येलোর সাথে রানী কালারটা কি সুন্দর দেখতে লাগছে আঁচল আর এই দেখো এইভাবে যাচ্ছে শাড়িটা येलোর সাথে রানী কালার কম্বিনেশন দা প্রাইস পড়বে হচ্ছে 599 হচ্ছে শাড়িটার প্রাইস পড়ছে এইগুলো কি পিওর কটন হ্যাঁ কটনটা হচ্ছে পিওর কটন কালার অপশনে দেখাই এবার একটা হোয়াইট এন্ড রেড দেখাচ্ছি দেখো এটা হচ্ছে হোয়াইট এন্ড রেড এটা অফ হোয়াইট এন্ড রেড একটা হোয়াইট এন্ড রেড আছে এটা হচ্ছে অফ হোয়াইট এন্ড রেড একটা হোয়াইট এন্ড রেড আছে ব্ল্যাক কালারটা প্রত্যেকটা কালার অপশনই খুবই সুন্দর দেখতে এটা কয়টা আঁচল এন্ড এটা প্রাইস পড়বে হচ্ছে 599 টাকা ये कॉटन गादवाल जो दिखा रही हूँ ये सब का प्राइस है 599 एंड इसके बहुत सारे कलर ऑप्शन है एंड ये जस्ट आई थिंक लास्ट वीक मंडे और ट्यूजडे को दिखाए थे एक दिन में पूरा खत्म हो गया अब फिर से रीस्टॉक हो गया है तो ये देखिए इसका प्राइस है 599 ब्लाउज पीस अच्छे शॉप सबके साथ ब्लाउज पीस है देखिए दिस इज अ ब्लाउज पीस स्ट्राइप का ये देखो थोड़ा रेडिश कलर का ब्लाउज पीस है स्ट्राइप काम किया हुआ है এটা হচ্ছে ব্লাউজ পিসটা এটা কালার অপশনস গুলো কয়েকটা দেখাচ্ছি ভেরি টু পিওর পার্পল এইটা চাই এইগুলো কি সফট একদম সফট দেখতে এটা চাই এখানে বললে হবে না তোমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে হবে হোয়াটসঅ্যাপ নাম্বারস গুলোতে হোয়াটসঅ্যাপ নাম্বারস গুলো দেখো ডেসক্রিপশন বক্সে লেখা আছে কমেন্টে পিং করা আছে নালে কুনি দেখিয়ে দিচ্ছি প্রথম দুটো নম্বরে এত বেশি না না প্রথম না আজকে গেছে হচ্ছে 111 হ্যাঁ সব নম্বরে তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারবে কোনো অসুবিধা নেই লাস্টের নম্বরস গুলোতে হ্যাঁ একটু হালকা আছে ওখানে খাড্ডি দেখো মাল্টি কালার হবে হ্যাঁ হবে মাল্টি খাড্ডি খাড্ডি শাড়ি 6265 টা একটু হালকা আছে ওটাতে করো যারা ফোন পাচ্ছ না 6265 না 62 একটা রয়েছে 65 আচ্ছা দুটো ওয়াট বললাম ওকে এবার পরের শাড়িটা যেটা দেখাবো হচ্ছে সিঙ্গেল কাতানের উপর সিঙ্গেল কাতান নিয়ে আসো ওখান থেকে একটা ওকে আমার শাড়িটার কালার অপশনস গুলো দেখিয়ে দিই এই দেখো আমার শাড়িটার কালার অপশনস আমার শাড়িটার প্রাইস পড়বে হচ্ছে 2999 হচ্ছে আমার শাড়িটার প্রাইস হচ্ছে কালার অপশনস গুলো দেখো খুব সুন্দর সুন্দর কালার অপশনস আছে এখানে প্রত্যেকটা প্রাইস হচ্ছে 2999 আমার হচ্ছে অর্গানজা শাড়ি অর্গানজার উপর রং কাট ডিজাইন করা অর্গানজা শাড়ি আর অর্গানজার উপর রং কাট ডিজাইন এই কটন গাদওয়ালে ব্ল্যাক এন্ড রেডটা ওখানে রেখে দিয়েছি এখানে ইয়েতে নিচে ব্ল্যাক এন্ড রেডটা কোন গাদওয়াল শাড়ি ব্ল্যাক এন্ড রেডটা আমি নিষ্পুর রংটা প্রত্যেকটা শাড়ি নিচে বলেছি ম্যাজেন্টাটা খুব সুন্দর প্রত্যেকটা কালার ভালো দেখে এটা হচ্ছে ব্ল্যাক এন্ড রেডের উপর গাদওয়ালটা একদম সফট গাদওয়াল খুবই সুন্দর 599 599 টাকা একদম সফট কিন্তু শাড়িটা 599 টাকা হচ্ছে শাড়িটার প্রাইস করছে
ওকে পরে শাড়িটা যেটা দেখাবো সেটা হচ্ছে আমাদের সিঙ্গেল কাতানের উপর সিঙ্গেল তো মিক্সচার এনেছো গো তুমি কি এনেছো মিক্সচারের উপরে ডিজাইন মিলিয়ে ফেলেছে আলাদা আলাদা ডিজাইন ছিল সব সব আলাদা ডিজাইন আলাদা প্রাইস আছে সিঙ্গেল কাতানের উপরে দেখাচ্ছি আমার শাড়িটা হচ্ছে এক্ষুনি আমার শাড়িটা দেখালাম এটা হচ্ছে অর্গেনজা শাড়ি রংকাটের ওপরে প্রাইস পড়বে হচ্ছে 2999 ওরই কালার অপশন গুলো এক্ষুনি দেখালাম তোমাদের এখানে আমি এখন যেটা দেখাচ্ছি হচ্ছে সিঙ্গেল কাতানের উপরে শাড়ি ধরন সরকার এটা হচ্ছে আঁচল আজকেই এটা নিয়ে আসলাম তোমাদের দোকান থেকে কোনটা দাদুল তাই হবে ধরন সরকার এইটা হচ্ছে বর্ডার সিঙ্গেল কাতানের এইটা হচ্ছে বর্ডারটা এন্ড অল ওভার শাড়িতে দেখো এইভাবে কিন্তু বাটারফ্লাই বুটির কাজ করা দেখো প্লিটসটা এরকম দেখতে লাগবে যার বিয়ে হচ্ছে না এত প্রজাপতি বসছে হবি হবে আর এই সিঙ্গেল কাতান শাড়িটার প্রাইস হচ্ছে মাত্র 1099 টাকা 1099 টাকা হচ্ছে এটা প্রাইস আর যারা বলছিলে না কমের মধ্যে দেখাতে এইটা বলো তো কেমন দেখতে লাগছে আর এইটা কিন্তু শাড়িটা যারা ভাবছো ফুলে থাকবে খুব জারিটা চকচকে একদমই না জারিটা দেখো সোফা দেখতে জারি আর খুবই নরম সফট ফ্যাব্রিকের উপরে কিন্তু এগুলো করা হয়েছে ব্লাউজ পিসটার মধ্যে কিন্তু সেলফ এর ওয়ার্ক রাখা হয়েছে তার সাথে কিন্তু জারি ওয়ার্ক আছে আমার দোকানের অ্যাড্রেসটা একটু বলবে আমার দোকান বলে দিচ্ছি এটা প্রাইস করবে হচ্ছে 1099 টাকা এই কালার অপশনস গুলো দেখানোর পরে আমি দোকানের অ্যাড্রেস বলছি আমার দোকান আছে হচ্ছে কালীঘাটে আছে শ্রীরামপুরে আছে আর দুর্গাপুরে আছে দুর্গাপুরে 19 তারিখে খুলছে মানে রোববার সফট ওপেন হয়ে যাচ্ছে 19 তারিখে বড় বড় ওপেন হচ্ছে এইটা হচ্ছে আঁচল আঁচল এই ওইটা বাটারফ্লাই এই যে এটা বর্ডারটা দেখো এন্ড পুরো শাড়িটা কিন্তু এইভাবে কাচতে যাচ্ছে সো প্রাইস ইজ 1099 1099 দোলন সকালে কিছু আরো দুটো শাড়ি নিয়েছি খুব সুন্দর এটার প্রাইস হচ্ছে 1099 হচ্ছে সিঙ্গেল কাতান শাড়িটার প্রাইস বলে প্রত্যেকটা কালার সুন্দর দেখতে যেমন এই যে একটা পিচ কালার পিচ পিঙ্ক কালার এর পরে কালার অপশনস গুলো তোমাদেরকে দেখাচ্ছি এইটা দেখো পরে কালার অপশন ডার্ক গ্রিন এর উপরে আসছে মানে তো ওয়াইসটা মাঝে মাঝে চেক করতে হবে এটা হচ্ছে বর্ডার এন্ড ইসকা প্রাইস আর 1099 বারবার আসছে 1099 ইজ দ্য প্রাইস অফ দিস শাড়ি এন্ড ইসকে কালার অপশনস মে আপ লোগো কো দেখিয়ে এসে ব্লু কালার মিল জায়েঙ্গে শঙ্কালি কে যে ভাই ডার্ক ব্লু প্লিজ বর্ধমানে একটা শপ ওপেন করো বর্তমান থেকে দুর্গাপুর খুবই কম ডিস্টেন্স আই থিঙ্ক সো এক ঘন্টা লাগে এক ঘন্টা ডিস্টেন্স আমাদের বাড়ি থেকে এক ঘন্টা লেগে যায় এগুলোর প্রাইস হচ্ছে 1099 হচ্ছে এই শাড়িটার প্রাইস আর যারা যারা বুকিং করে পাচ্ছো না তারা এই নাম্বারটাতে কন্ট্যাক্ট করো লাস্টে যেটা 6265 শেষ হচ্ছে 6265 শেষ হচ্ছে এই দুটো নাম্বারে কন্ট্যাক্ট করো এই এই কালারটা তখন দেখালো না স্কাই দেখো উল্টো দেখাচ্ছে তারপরে এটা রামা গ্রিন ওকে এটা হচ্ছে স্কাই ব্লু ডার্ক ব্লু এন্ড দিস ইজ রামা ব্লু কালার
শান্তিকা বলে তুমি একটু জল খেয়ে নাও দিদি। আমি জল খেয়েছি কই, জল খেলে আমার ধরতে হবে। এটার প্রাইস হচ্ছে 1099 হচ্ছে এই শাড়িটার প্রাইস। শিলিগুড়িতে একটা শপ ওপেন করতে হবে, শিলিগুড়িতে একটা শপ ওপেন করতে হবে। আচ্ছা কোথায় কোথায় করতে হবে একটু লিস্ট দাদা? আছে মেদিনীপুর আছে, মেদিনীপুর আছে, শিলিগুড়ি আছে, হুগলি আছে, আগরতলা আছে, বর্ধমান আছে, বর্ধমান আছে, মমতা কি লিখেছো তোর? মমতা বাগচি, আমি 10 শাড়ি অর্ডার করেছিলাম, সবগুলো খুবই ভালো, এন্ড স্পেশালি স্টাফেরা খুব হেল্প করে। এই যে তোর কাজ তুমি করেছো, এই যে দেখিয়ে দাও স্টাফ কি হেল্প করেছে। আচ্ছা এরপর ঢাকাই গুলো দাও। আচ্ছা তোমাদের দোকানে অ্যাড্রেসটা একটু বল। ওকে অ্যাড্রেসটা বলে দিই, মালদাতে আছে, একদম মালদাতে আছে। একটা করো আমাদের শোরুম হচ্ছে তিনটে জায়গা আছে, কালীঘাট, শ্রীরামপুর, বারাসাত, দুর্গাপুর। কালীঘাটের অ্যাড্রেস হচ্ছে 116A SP মুখার্জি রোড, কলকাতা 26। এটা ঠিক কালীঘাট ট্রাম ডিপোর অপোজিটে হচ্ছে কেয়াশের এক্সক্লুসিভ এর শোরুম। প্রত্যেক দিন আমাদের শোরুম ওপেন থাকে সকাল 11টা থেকে সন্ধে 8:30 অব্দি। এরপরে হচ্ছে শ্রীরামপুরে, শ্রীরামপুরের অ্যাড্রেস হচ্ছে 55 বিবিদে স্ট্রিট। এটা শ্রীরামপুর মার্কেটের মধ্যেই আমাদের স্ট্রিটের ওপরে শোরুমটা আছে। দোকান থেকে হাঁটার সময় তোমরা দেখতে পাবে আমাদের শোরুমটা বড় করে রেড কালারে লেখা। আর এছাড়া আছে হচ্ছে দুর্গাপুরে, যেটা সানডেতে সফট ওপেন হচ্ছে আর 19 তারিখে বড়ভাবে ওপেন করা হবে। সেটার অ্যাড্রেসটা হচ্ছে দুর্গাপুর বেনাচিতি নাচন রোড, ঘোষ মার্কেটের অপোজিটে, ওয়ার্ড নাম্বার 26। সাউন্ড আসছে কেন? আজকে সাউন্ডটা একটুখানি আমার মোবাইলে প্রবলেম হচ্ছে, একটুখানি সাউন্ডটা বেয়ার করো আর তোমাদের মোবাইলে সাউন্ডটা একটু বাড়িয়ে রাখো, কারণ আমি এখানে ফুল সাউন্ড দিলে এখানে অন্য ডিভাইসে পরিষ্কার বোঝা যাচ্ছে। তো এখানে আমি এখন যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে সিঙ্গেল কাতানের উপরে জালি কাজ করা, সিঙ্গেল কাতানের উপরে জালি কাজ করা এই শাড়িগুলো। তোমরা সব কটা নাম্বারে কন্টাক্ট আমাদের অর্ডার করতে পারবে। মেরে সারি ইজ অর্গেনজা, রঙ কাট অর্গেনজা, উসকা প্রাইস আর 2999। এইটা হচ্ছে আঁচল, দেখিয়ে দিস ইজ দ্য আঁচল। দেখিয়ে আঁচল মে সিঙ্গল কাতান কে উপর এসে আঁচল যা রে বর্ডার $1,299 হচ্ছে সিঙ্গল কাতান জালি ওয়ার্ক এর শাড়িটার প্রাইস। 1,299 হচ্ছে সিঙ্গেল কাতানের প্রাইস। এর পরের শাড়ি রংটা দেখাই, প্রত্যেকটা রঙই কিন্তু খুবই ভালো দেখতে। নেক্সট ওয়ালা দেখি, ব্লু কালার কি উপর ফুল কাম কিয়া হুয়া এসে শাড়ি, সাদাটা খুব ভালো আর ব্ল্যাকটা। এটা হচ্ছে আঁচল। তাহলে এইভাবে কিন্তু যাচ্ছে শাড়িটা, আর এটার প্রাইস পড়বে হচ্ছে 1,299, 1,299 হচ্ছে শাড়িটার প্রাইস পড়ছে। পিওর কাতান শাড়ি জুড়ে দ্যাট ইজ 8,000 এর পিওর কাতান শাড়ি শুরু হচ্ছে। পিওর কাতান শাড়ি যদি দেখতে চাও আমাদের কোন লাইটটা, ওয়েনেসডে লাইট, পিওর কাতান সিল্ক বা পিওর সিল্ক দেখনা চাহতে তো ওয়েনেসডে ওয়ালা লাইট দিখাইয়ে দেখিয়ে ওয়হাঁ পে দিখ জায়েঙ্গে। অ্যান্ড এখন এই দেখো পুরো জাল কাজ হে সিঙ্গল কাতান শাড়িটার প্রাইস হচ্ছে 1,299, তারই কালার অপশনস গুলো দেখাচ্ছে মাইকটা দাও। ইয়ে ওয়ালা শাড়ি দেখি, দিস ইজ অর্গেনজা কি উপর শাড়ি আর ডাবল করে দাও, ডাবল করে দাও। নেক্সট শাড়ি দেখি অর্গেনজা কি উপর পুরো দেখি এসে কাম কি আবার শাড়ি শাড়ি নাই নেই। আচ্ছা
खाने का लाल प्रचुर कलर ऑप्शन है ऑर्गेंजा ऊपर रखा थी तो ये वाला साड़ी देखिए ऑर्गेंजा के ऊपर दिखा रही हूँ एंड बहुत सुंदर दिखने वाला साड़ी है बॉडी प्लेन ऑर्गेंजा विद एम्ब्रॉयडरी वर्क बॉडी प्लेन ऑर्गेंजा विद एम्ब्रॉयडरी वर्क कश्मीरी पूरा कश्मीरी स्टिचर ऊपर देखिए पूरा कश्मीरी स्टिच के ऊपर पूरा साड़ी जा रहे है यहाँ पे बॉर्डर में ऐसे काम ये आंचल भी ऐसे दिखने वाले हैं मुर्शिदाबाद गोरखपुर कांजीवरम गुलो बार करो बेबार कांजीवरम दाओ कांजीवरम बार करो একটাই নাম শিখেছে এই শাড়িটা এইটা হচ্ছে শাড়ি এটা প্রাইস পড়বে হচ্ছে 1999 শাড়িটার প্রাইস হচ্ছে মাত্র 1999 এই অর্গানজা শাড়িটার প্রাইস হচ্ছে ब्लाउज পিসটা দেখাই সো इसके ब्लाउज पीस देखिए इसके ब्लाउज पीस भी पीस पे भी ऐसे सुंदर काम किया वाला दिस इज द ब्लाउज पीस वाइन कलर साड़ी विद एम्ब्रॉयडरी वर्क ऑर्गेंजा साड़ी विद एम्ब्रॉयडरी वर्क बॉडी प्लेन जोड़ी पास बॉडी प्लेन जोड़ी पास टीशर्ट शाड़ी देखा देखो उसे बॉडी प्लेन जो ओ इधर से आंचल और ये भावे देखो कास्ट हो जाता है वो तो तुम्हें जानता नहीं हो क्या बोल रहे हो ना आगे इतना ही कंज्यूमर का प्राइस होता है 1999 इस डी प्राइस ऑफ दिस शाड़ी इसके कलर ऑप्शन देखिए इसके सब कलर ऑप्शन बहुत सुंदर सुंदर कलर ऑप्शन है আমার বাড়ি কোনটাই কোনটাই শাড়ি অবকলে আসবে কোনটাইতে হ্যাঁ হ্যাঁ চলে যাবে তুমি WhatsApp নাম্বার কন্টাক্ট করো তোমার বাড়িতে পৌঁছে দেব আমরা অল ওভার ওয়ার্ল্ড এ ডেলিভার করি কাঞ্জিবরম পিওরে বারকো ঠিক আছে দিস ইজ দা ল্যাভেন্ডার ওয়ান অর্গানজা শাড়ি বডি প্লেন ল্যাভেন্ডার কালার এমব্রয়ডারি ওয়ার্ক কিয়া লিখে আছে আমার শাড়িটার প্রাইস পড়বে হচ্ছে 2999 আছে আমার শাড়িটার প্রাইস পড়ছে এন্ড এই অর্গানজার শাড়িটার প্রাইস হচ্ছে 1999 সকলে কালার নিচে রাখো নিচে রাখো দেখো এই শাড়িগুলোর প্রাইস হচ্ছে 1999 ইজ দ্য প্রাইস অফ দিস অর্গানজার শাড়ি বডি প্লেন এমব্রয়ডারি এন্ড ইসের কালার অপশন এর কি কি কোন সুন্দর সি গ্রিন কালার দিছালো बॉडी प्लेन सी ग्रीन कलर इधर होता है आंचल इधर प्राइस होता है बॉडी प्लेन ऑर्गेंजा साड़ी विद एम्ब्रॉयडरी वर्क प्राइस इज 1999 कलर ऑप्शन खुब ही भालो देखते प्राइस होच्छे 1999 आमार शाड़ी तो अवेलेबल आछे आमार शाड़ी अनेक गुलो कलर ऑप्शन आछे तुम्हारा किन्तु पेये जाबे आते ही दो অর্গানজা শাড়ি তো দেখিয়ে দিয়েছি অর্গানজা শাড়ি কিন্তু প্রচুর অপশন দেখিয়েছি এবার তোমাদেরকে যেটা দেখাবো হচ্ছে কিছু কাঞ্জিবরম দেখাবো কাঞ্জিবরমে নানা রকমের প্রাইস রেঞ্জ আছে এখন প্রিয় কাঞ্জিবরমে কয়েকটা অপশন দেখে হ্যাঁ প্রিয় কাঞ্জিবরমে কয়েকটা অপশন দেখাই তারপরে আমি আবার নিচে লো প্রাইস মানে বাজেট প্রাইসে চলে আসবো আর যারা তোমরা হোয়াটসঅ্যাপ করছো অর্ডার করছো আমাদের একটা নম্বরে করছো সেখানে ভর্তি হয়ে যাচ্ছে সো তোমরা প্লিজ সবকটা নম্বরে করো নিচের নাম্বার দুটো যেটা আছে যেটা হচ্ছে 62 দিয়ে শুরু ওই দুটো নম্বরে করো ভালো কিন্তু তোমরা পেয়ে যাবে সবাই কিন্তু এখন লাইভ আমাদের বুকিং নিচ্ছে সো ইয়ে वाला দেখিয়ে বহুত সুন্দর এক কাঞ্জিবরম দেখা রই আপ লোকো আর এই কাঞ্জিবরম কা ডিজাইন দেখিয়ে বহুত ডিফারেন্ট ডিজাইন কিয়া ভাই কাঞ্জিবরম কা এটা পিওর সিল্ক কাঞ্জিবরম এর উপরে হচ্ছে শাড়িটা আচল সিএ আচল আর
খুলে দেখাও। এই তো আর আগে অনেকগুলো শাড়ি খুলে দেখিয়েছি অর্গানজা গুলো। হোয়াইট এন্ড রেড কালারে দেখাও, হোয়াইট এন্ড রেড কালার আমি দেখাচ্ছি, হোয়াইট এন্ড রেড আমি রেখেছি শাড়ি দেখানোর জন্য। এইভাবে কাজ করা অল ওভার শাড়ি মে দেখি আছে কাম কি আবার লাল ফাল কিছু হয় না তুমি দাও দেখো না রাখো এটা হচ্ছে পিও কাঞ্জিবরমের উপরে হচ্ছে শাড়িটা আছে দেখো এইটা হচ্ছে শাড়ি হ্যাঁ একটা সেকেন্ড আমি তোমাদেরকে কয়েন নাম্বারস গুলো দেখিয়ে দিই আর এই কাঞ্জিবরমটা প্রাইস পড়বে হচ্ছে 10499 10499 তোমরা কি বলছো বলো আমি তাহলে কেটে এক্ষুনি 2 মিনিটের মধ্যে শুরু করবো কেটে 2 মিনিটের মধ্যে শুরু করবো আমার শাড়িটার প্রাইস হচ্ছে 2999 আর এটা হচ্ছে রং কাট অর্গানজা রং কাট অর্গানজা হচ্ছে আমার শাড়িটা চেঞ্জ করো আমি একটা কাজ করছি আমি কেটে এক্ষুনি শুরু করবো সেটা হচ্ছে 1 মিনিটের মধ্যেই শুরু করবো যা ওইটাতে কাটবো আমি এই মোবাইলে শুরু করে দেবো সো সেটার জন্য একটুখানি তোমাদের 1 মিনিট ওয়েট করতে হবে আর তোমরা আমার পেজটা ফলো পেজটা খুলে দাও এক্ষুনি তোমরা নোটিফিকেশন পেয়ে যাবে অ্যাকচুয়ালি নোটিফিকেশন যায় না পেজটা ফলো করো ওখানেই দেখতে পাবে না শুরু করে যায় ঠিক করো ওকে কন্টিনিউ করো ইস্যু নেই আমি এখানে অ্যাকচুয়ালি আমার অনেকগুলো ইস্যু আছে ভয়েসের আসছে আমার চিৎকার করতে করতে গলাও ভেঙে গেছে তোমরা দেখে বুঝতে পারছো আমি এক্ষুনি শুরু করছি তোমরা প্লিজ আমার আরেকবার লাইকটা এখন শুরু করবো সেটাতে আসো কেটে দাও